আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। ফ্রেন্ডস, আজকে আমরা শিখব যে জি কোডগুলো শুধু জি কোডগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে একদম বইয়ে যেভাবে আছে ওগুলো সুন্দর করে এক্সপ্লেন করে দিব, যে কিভাবে আপনারা জি কোডগুলা শিখতে পারবেন সহজেই। সো আমি যেগুলো বইয়ে দেখাবো আপনারা এগুলো সুন্দর করে নোট করে রাখবেন এবং কি চেষ্টা করবেন যাতে এগুলো আপনারা মুখস্থ করে রাখতে পারেন। পরবর্তীতে যখন আমি প্রোগ্রাম করব, একটা পরে একটা প্রোগ্রাম করব, তখন আপনারা সহজেই এগুলাকে বুঝতে পারবেন। আর আমি এখন একটু মানে সংক্ষেপে এক্সপ্লেন করব। সো আপনারা চলেন দেখা যাক। আর ফ্রেন্ডস, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার যে ফেসবুক পেজ আছে ওখানে ফলো করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জি0 আছে, অন্য একটাই নেই। বন্ধুরা, এখানে জি0 আপনারা দেখতে পাচ্ছেন যে জি0। সো জি0 এটার মিনিংস হচ্ছে পজিশনিং র্যাপিড ট্রাভার্স। সো এটার মিনিংস হচ্ছে আপনারা জি0 হচ্ছে র্যাপিড মানে দ্রুত। আপনি যখন জি0 দিবেন X0 Z0, এটা দ্রুত যাবে। সো দ্রুত মুভ করবে। জি01 হচ্ছে লাইনার ইন্টারপোলেশন কাটিং ফিট। সো লাইনার ইন্টারপোলেশন যখন এটাতে আপনাকে কাটিং, এটা ফিট বলছে এখানে, কাটিং ফলোয়িং বাই ফিট। আমি আগেও বলেছি জি01 কাটিং ফলোয়িং বাই ফিট। একদম সহজ ভাষায় যেটা বুঝতে গেলে, যদি আপনি জি01 দেন তখন আপনার ফিট অবশ্যই দিতে হবে, ফিট কততে আপনার এটা চলবে। আমি তারপর প্রোগ্রামিংটা আপনাদেরকে বুঝাবো। জি জি02 হচ্ছে আপনাদের সেকুলার ইন্টারপোলেশন ক্লকওয়াইজ। এখানে আরও আছে যে অর হেলিক্যাল ইন্টারপোলেশন ক্লকওয়াইজ। সো আমরা এটা বুঝবো শুধু যে এটা রেডিয়াসের জন্য। শুধু আপনি যখন আপনার ক্লকওয়াইজ রেডিয়াস করবেন তখন আপনি জি0 ব্যবহার করবেন, ক্লকওয়াইজ। সো এখানে আমি পরে প্রোগ্রাম করার সময় আমি ক্লকওয়াইজ তো আপনারা বুঝেন যে এটা বাউ দিকে ঘুরে আর এটা উল্টা দিকে ঘুরবে। এটা হচ্ছে জি03 হচ্ছে সেকুলার ইন্টারপোলেশন অ্যান্টি ক্লকওয়াইজ। সিসিডব্লিউ দেওয়া আছে, এটা মিনিংস বোঝায় অ্যান্টি ক্লকওয়াইজ, আর হেলিক্যাল ইন্টারপোলেশন অ্যান্টি ক্লকওয়াইজ। সো আপনারা এটা বুঝতে পারছেন, জি01, জি02, জি03 এগুলার মিনিংসগুলো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। সো এখানে আমি আবার আরও দেখাবো জি20। আপনারা দেখতে পাচ্ছেন জি20 একটা কোড আছে। জি20 হচ্ছে গিয়া ইনপুট ইন ইঞ্চ, মানে ইঞ্চিতে যদি আপনারা কাজ করেন তখন আপনি এটা ইনপুট করবেন, তখন আপনার প্রোগ্রামের আগে আপনি দিতে হবে জি20, তখন এটা আপনি ইঞ্চি ইনপুট হয়ে যাবে। তো আপনি যখন জি21 এটা দিতে হবে ইনপুট ইন তখন আপনি এ কাজ করবেন, তখন আপনি এটা প্রোগ্রামের আগে দিতে হবে জি21, যে আমি এ কাজ করতেছি, তখন এটা ডাটা ইনপুট হয়ে যাবে, এটা জি20 ইঞ্চি ডাটা ইনপুট হবে। আপনারা বুঝতে পারতেছেন দেখে। আর এখানে আরেকটা দেখতে পাচ্ছেন যে জি28, জি28 রিটার্ন টু রেফারেন্স পজিশন। সো রিটার্ন, এটা হচ্ছে গিয়ে আপনার জিরো রিটার্নে যাবে জি28। প্রোগ্রামের শেষে আপনি যখন দিবেন জি28 দিয়ে দিলে এটা জিরো রিটার্নে চলে যাবে। সো আপনি এখানে আরও দেখতে পাচ্ছেন যে, আমি একটু নিচে নিয়ে আসি, তো এখানে আছে জি70 হচ্ছে ফিনিশিং সাইকেল। যখন আপনি প্রোগ্রাম করার পরে আপনি যখন প্রোগ্রামটা ফিনিশিং করবেন তখন আপনি জি70 দিয়ে ব্যবহার করতে পারেন। জি71 হচ্ছে স্টক রিমুভাল ইন টার্নিং। সো স্টক রিমুভাল ইন টার্নিং এটা হচ্ছে গিয়ে ফেসিং সাইকেল প্রোগ্রাম, মানে সরি টার্নিং সাইকেল প্রোগ্রাম। সো এটা যেহেতু টার্নিং, স্টক রিমুভাল ইন টার্নিং, এটা হচ্ছে টার্নিং সাইকেল প্রোগ্রাম। এটা হচ্ছে জি72 হচ্ছে ফেসিং সাইকেল প্রোগ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন যে স্টক রিমুভাল ইন ফেসিং, সো ফেসিং সাইকেল প্রোগ্রাম। জি73 এটা হচ্ছে প্যাটার্ন রিপিটিং সাইকেল। এটা হচ্ছে কি আপনার এটা অনেকে ব্যবহার করে, কিন্তু আমি এটা ব্যবহার করি না। আপনার শিখতে পারেন, সমস্যা নাই, এটারও একটা প্রোগ্রাম আমি করে দেখাবো, সমস্যা নাই। আমি যে কোডগুলো দেখাইতেছি সবগুলোর একটা করে প্রোগ্রাম আমি দেখাবো। সো জি74 হচ্ছে অ্যান্ড ফেস প্যাক ড্রিলিং সাইকেল। সো আপনি এটা বুঝতে পারছেন যে এটা একটা ড্রিলিং সাইকেল, এটা দিয়ে আপনি ড্রিল করেন। সো এটার অনেক এক্সপ্লেন করার আছে অনেক কিছু, আমি এগুলা এখন অনেক সময় লেগে যাবে, করব না। সো
সো আপনাদের শুধু কোডগুলো আপনারা শুধু মুখস্থ করবেন, এগুলো আপনি দিয়ে দিতেছি, নোট করে রাখবেন, মুখস্থ করে রাখবেন। G75 হচ্ছে আউটার ডায়ামিটার ইন্টারনাল ডায়ামিটার ড্রিলিং সাইকেল। এটা এই যে কোডটা আছে আপনি দেখবেন G75, এটা আমি মূলত ব্যবহার করি হচ্ছে গিয়া গ্রুভিংয়ে, ইন্টারনাল এবং এক্সটার্নাল যে গ্রুভিংগুলো আছে আমি এগুলাতে ব্যবহার করি। সো আপনারা এটা বুঝতে পারেন। G76 হচ্ছে মাল্টিপাল থ্রেড কাটিং সাইকেল। সো এটা হচ্ছে থ্রেডিং, এটা সবাই ব্যবহার করে। এটা এটা একদম ফেমাস একটা কোড, সবাই ব্যবহার করে এটা, যারা ফানাক কন্ট্রোলার সিএনসি চালায়। সো মাল্টিপাল থ্রেডিং কাটিং সাইকেল, এটা একদম অনেক ভালো একটা কোড থ্রেডিং করার জন্য। থ্রেডিংয়ের অনেক কোড আছে, আরও আছে, আপনাদের আমি দেখাতেছি, মনে রাখবেন। সো G81 এগুলো দরকার নাই, G83 এগুলো আমিও ব্যবহার করি না। এটা G83 আপনারা নোট করে রাখতে পারেন, সাইকেল ফর ফেস ড্রিলিং। এটা ড্রিল করতে অবশ্যই দরকার লাগে, আমি এটা ব্যবহার করি না, আমি G74 ব্যবহার করি ফেস ড্রিলিংয়ের জন্য। সো এটা অনেক ভালো, এটা আপনারা নোট করে রাখেন 83 জি। আর পরে আছে কি G92, এটা হচ্ছে কি থ্রেডিং সাইকেল, এটা দিয়েও থ্রেডিং করা যায়। এগুলো এটা দিয়ে আপনি থ্রেডিং করতে পারেন, যেমন বড় বড় থ্রেডগুলো আছে একমি থ্রেড, এগুলো আমি ব্যবহার করি। একমি থ্রেডগুলো স্টার একমি, অয়েল অ্যান্ড গ্যাসে মূলত যেগুলো ব্যবহার করা হয়, অনেক ধরনের থ্রেড আছে অয়েল অ্যান্ড গ্যাসে। সো আমি অয়েল অ্যান্ড গ্যাসের কাজ যেহেতু করে আমি বেশিরভাগ ক্ষেত্রে G92 ব্যবহার করি থ্রেডিং সাইকেল। সো এখানে দেখতে পাচ্ছেন যে G97টা হচ্ছে কি আপনার, এটা স্প্যান্ডেল অন, এটা আপনারা আপনারা স্প্যান্ডেল অন হিসাবে বুঝতে পারেন। G96, 97 এই দুইটাই আপনার স্প্যান্ডেল অন। এখানে আছে কনস্ট্যান্ট সারফেস স্পিড কন্ট্রোল, এখানে এখানে আছে কনস্ট্যান্ট সারফেস স্পিড কন্ট্রোল ক্যান্সেল। সো এই দুইটাই আমি আমি মূলত এটাও ব্যবহার করি। আবার G50 আছে একটা কোড, এটাও ব্যবহার করি। যখন আমি G96 ব্যবহার করি তখন আমার G50 অবশ্যই ব্যবহার করতে হবে। সো আমি অন্য অন্য যে বড় বড় প্রোডাক্ট বেশিরভাগ তৈরি করতে গেলে আমি এটাই ব্যবহার করি, G97। সো এখানে আরেকটা কোড আছে G98 হচ্ছে ফিট পার মিনিট, আরেকটা হচ্ছে G99 ফিট পার রেভলিউশন। এই দুটো হচ্ছে কি আপনার যে আপনার যে প্রোগ্রামটা করবেন এটার যে ফিটটা চলবে, এটা কি আপনার স্পিডটা, এটা হচ্ছে ফিট পার রেভলিউশন, এটা সবচেয়ে বেস্ট ফিট পার রেভলিউশন। আর ফিট পার মিনিট এটা হচ্ছে কি আপনার 1 মিনিটে কতটুকু স্পিডে যাবে, আর এটা হচ্ছে কি ফিট পার রেভলিউশন, এটা হচ্ছে কি আপনার স্পিডটা কত আপনি দিচ্ছেন, স্পিডে কত স্পিডে ঘুরবে এটার অনুযায়ী এটা ট্রাভেল করবে, এই যে G99। সো এগুলো আপনারা নোট করে রাখবেন শুধু। তারপরে আবার এখানে আরেকটা আছে G91 হচ্ছে ইনক্রিমেন্টাল প্রোগ্রাম, আরেকটা হচ্ছে G90 হচ্ছে অ্যাবসোলুট প্রোগ্রাম। সো আপনি এগুলো হচ্ছে গিয়ে অরিজিনের থেকে আপনি কি অ্যাবসোলুট থেকে চালাবেন, আপনি মানে 00 যেখানে করছেন ওখান থেকে চালাবেন, নাকি আপনি যেভাবে চান এইভাবে চলবে। সো এগুলো হচ্ছে আপনার অপশনাল কোড, এগুলো দিলেও হয় না দিলেও হয়, আমি এগুলা অনেক ক্ষেত্রে আমি ব্যবহারই করি না। সো আপনারা এগুলো নোট করে রাখেন, পরবর্তীতে আমি আবার যখন প্রোগ্রাম করব তখন এই কোডগুলো আপনারা সহজেই বুঝে যাবেন যে এখানে অনেক কোড আছে, অনেক। সো অনেক কোডগুলোর মধ্যে